হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশ রংপুর চিড়িয়াখানায়। সো আমাদের সঙ্গে থাকুন, দেখে থাকুন ভিডিওটি। আজকে ভিডিওটি খুব মজাদার হতে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি কাউন্টারের দিকে, টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, শুরুতেই গরিলার পাল্লায় পড়ে গেলাম। ভয়ে যাচ্ছে, ও ছবি উঠবে না। অবশেষে অনেক মানিয়ে ছবি উঠলো। আমরা এরপর ভিতরে প্রবেশ করলাম। চিড়িয়াখানাটা অনেক ছোটো হলেও খুব সুন্দর। পরিপাটি সুন্দর করে সাজিয়েছে, বিভিন্ন কালারের মাছ, খুব সুন্দর দেখতে। আমরা এবার আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবো। ওয়াও, এটা হলো শিশু উদ্যান। জায়গাটা খুব সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। গ্রাম বাংলার পরিবেশ তুলে ধরেছে এখানে। কামার নিজের কাজে ব্যস্ত, পাশেই এই চাচা দেখেন হুকো টানছে, আর একজন দোলনায় দুলছে, পিছনে দাদা, পাশে ভাবি দাঁড়িয়ে, ক্যামেরাম্যানে আমি স্বয়ং। আমরা এবার চলে এলাম পশু প্রাণী বিভাগে। শুরুতেই ময়ূরটা খুব সুন্দর ছিল, আর এই ময়ূরটা ছিল সব থেকে বড়। ভীষণ গরম ছিল, তাই গরমে অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। তো পাশেই লিচু বাগান। তো আমরা সবাই লিচু বাগানে ছায়া এসে একটু দাঁড়ালাম শরীরটাকে জিরিয়ে নিতে। এসব হলো গাধা। খাবার দিচ্ছে। একদম শহরের মাঝখানে হওয়ায় জায়গাটা খুব ছোট হয়ে গেছে, কিন্তু তারপরেও ওরা ওদের সাধ্যমতো জায়গাটাকে সাজিয়েছে। অনেক পশু পাখি ভিতরে আছে। এইগুলো সব হরিণ দেখতে পাচ্ছেন। এটা হলো আমরা যেটাকে বলি উট পাখি, একদম উটের মতোই দেখতে। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলে যাবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন। তিনি মহাশয় ঘুমিয়ে যাচ্ছেন না। আমরা করলাম বানরের পাড়ায়। প্রচুর রোদ ছিল চারিদিকে, প্রাণীগুলো অসুস্থ হয়েছিল গরমে। এই একটা প্রাণী